সিরাজ মামা কিন্তু আবার একটু চালাক বেশি। Hello viewers, it's me Safwan Ranna. Welcome back to our channel HM to Food Blog. Today we're going to demonstrate a special competition between my mama and Siraj bhai. Previous দুটি ভিডিওতে সিরাজ ভাই পরপর বিজয় হওয়ার কারণে তার আত্মবিশ্বাস অনেক বেড়ে গেছে এবং মামাকে পরপর প্রতিযোগিতার জন্য চ্যালেঞ্জ করতেই আছে। মামাও কিন্তু তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিল, যার কারণে আপনারা একটি ধুমধারাক্কা একটা প্রতিযোগিতা দেখতে পাবেন। তার সাথে সাথে আজকের প্রতিযোগিতায় থাকছে গরুর মাংস, এবং গরুর মাংস কীভাবে রান্না করা হয়েছে সেইটিও আপনাদেরকে ভিডিওতে দেখানো হবে। চলুন শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন দুজন প্রতিযোগী খুব ক্ষিপ্তভাবে রেডি। কার আগে কে শেষ করবে, কারণ এটি আজকে কিন্তু সিরাজ ভাইকে ছাড় দিতাম না। হ্যাঁ, আজকে মামা বলতেছে সিরাজ ভাইকে ছাড় দিবে না, আর সিরাজ মামা বলতেছে মামারে ছাড় দিবে না। যাই হোক বন্ধুরা, আমরা দুইজন সমপরিমাণে গরুর গোশত এবং ভাত নিয়ে নিলাম। সিরাজ ভাই কিন্তু খুব খুশি। আমরা এইভাবে সবাই খুশিতে থাকতেছে, আপনাদেরকে একটু বিনোদন দিতে চাই। সিরাজ ভাইও রেডি হয়ে গেল, মাঝখানে বাগিনা বিচারক হিসেবে থাকলো। আমরা বিসমিল্লাহ বলে 1 2 3 যখন বাগিনা বলবে আমরা খাওয়া শুরু করব। কথা বাড়াবো না, আমরা এখন খাওয়া শুরু করে দেবো। আপনারা আমাদের অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আজকে দেখবেন। ভিউয়ার্স, প্রপার ডিস্ট্রিবিউশন শেষ। আমার কাজ হচ্ছে কেউ চিটিং করতেছে কিনা ওটা দেখা। এখন শুরু করা যাক। 1 2 3। ও বাবা, বন্ধু অনেক গরম। ও বাবা, সিরাজ মামা কিন্তু আবার একটু চালাক বেশি, এই জন্য সিরাজ মামার দিকে আমার নজর বেশি। মামা কেমন হয়েছে? খুব মজা। অস্থির। কে ফার্স্ট হবে?
সিরিয়াস ভাইয়ের লাগে আমি পারবো নি, চেষ্টা করতেছি, তারপরেও বন্ধুরা দেখি। I can't. Really, viewers, I can't wait to see the end of this competition. গরম বাবা, সেই সেই। মা, কিভাবে আপনি তো ফার্স্টে যেতেছেন, কি মনে হয়? আমি হেরে যাবো, গরম খাবার আমি খেতে পারি না। এই মামা, ফাঁক ফুকে দেখে দিচ্ছেন নাকি? সম্ভব না। আই এম রিয়েলি ট্রাইং বন্ধুরা। Mama is trying hard. It's about his pastries. Because he has accepted the challenge of Siraj Bhai. ওরে সিরাজ মামা মনে ফার্স্টে হয়ে গেল। আরে মামা ডান্সিং। ওরে বাবা, মামা একটা দেখা দেন। ভিউয়ার্স, সিরিয়াস ভাই ক্লিপতে দেখার মতো। দুজন প্রতিযোগী চূড়ান্ত পর্যায়ে, দুজনে ভাত শেষ করে ফেলছে, খালি আছে বাকি আছে মাংস। দেখা যাক মাংস কে আগে শেষ করতে পারে। সিরিয়াস ভাই সব গালে নিয়ে নিল এক সাইড চূড়ান্ত পর্যায়ে। দেখা যাক শেষ পর্যন্ত কে। আমি খাই। ফেলে দিল না কেউ তাও। না কে দেখেন। ভিউয়ার্স, সিরাজ ভাই ক্রিপত আজকে দেখার মতো ছিল। বরাবরের মতো সিরাজ ভাই আজকে ফার্স্ট হলো, তাই তাকে আমাদের HMT ফুড ব্লগের পক্ষ থেকে সুগন্ধযুক্ত 2টি সাবান উপহার হিসেবে দিয়ে দেওয়া হচ্ছে। থ্যাংক ইউ, ওয়েলকাম। চেষ্টা করছি, অনেক সামান্য জন্য হেরে গেলাম। আসলে চেষ্টা করছি বন্ধুরা, কিছু করার নেই, পারি নেই, সর্বোচ্চ চেষ্টা করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই। Remember, don't forget to push bell icon.